এত বড় তরমুজটাকে যদি আমি ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে কি তরমুজটা জমে ভিতরে একদম আইসক্রিম হয়ে যাবে? চলো দেখাই যাক। তো প্রথমে একটা বড় তরমুজ নিয়ে মাঝখানে চাকু দিয়ে কেটে একটা অংশ বের করে নিলাম আর অল্প দূর তরমুজের ভিতরে ঢুকিয়ে দিলাম যাতে তরমুজটা আরো যেন সুস্বাদু হয়। এবার তরমুজের উপর অংশটা লাগিয়ে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে 24 ঘন্টার জন্য ছেড়ে দিলাম। আর এতদিন ধরে আপনারা ভুলভাবে তরমুজ কেটে এসেছেন। তো নরমালি সবাই তরমুজটাকে কেটে অর্ধেক করে নেয় আর ওই অর্ধেকটার অর্ধেক করে ছোট ছোট স্লাইস বের করে নেয় আর ওটা খাওয়ার সময় আমার মতন তোমাদেরও মুখে রসালো জুস লেগে যায়। আর যেহেতু এটা মুখে ঠিকঠাক ফিট হয় না তাই কিছুটা অংশ নষ্ট হয়ে যায়। তো সঠিক নিয়ম হচ্ছে তরমুজটাকে মাঝখান থেকে কেটে ওটাকে উল্টে দিতে হবে, তারপর একই ডাইরেকশনে স্লাইস করে কেটে সেম অন্য সাইডেও এমন ভাবে কেটে নিতে হবে। আর যখন একটা টুকরো বের করবেন তখন সব অংশ মুখের মধ্যে ফিট হয়ে যাবে, মুখ দিয়ে একটু রস বের হবে না। তো 24 ঘন্টা পর ফ্রিজ থেকে তরমুজটাকে বের করে দেখলাম তো তরমুজটা একদমই জমে গেছে আর এতটাই জমে গেছে যে চাকু দিয়েও কাটছে না। তারপর হাতুড়িতে বাড়ি মেরে মেরে তরমুজটাকে কেটে স্লাইস করার পর খেয়ে দেখলাম তো একদমই আইসক্রিমের মতো লাগছে। দেখতেই পাচ্ছ কতটা হার্ড হয়ে গেছে।